ওয়েলকাম টু মাই চ্যানেল রূপালি কুকিং অ্যান্ড ব্লগসে সবাইকে অনেক অনেক স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কি চ্যালেঞ্জ করতে চলেছি। সেটা হচ্ছে টুথপিক হচ্ছে স্নেজিলিং চ্যালেঞ্জটা আমি করব। তো অনেক রিকোয়েস্ট আছে এই চ্যালেঞ্জটার, ওই জন্য ভাবলাম যে চলো এটা দিয়েই করা যাক। তো স্টার্ট করি। আমি এই চ্যালেঞ্জটা করব প্রায় 5 মিনিটের মতন। তো চলো বেশি না কথা বলে এবার চ্যালেঞ্জটা আরম্ভ করা যাক। এই মানে এই চ্যালেঞ্জটা তো মোটামুটি একটু কষ্ট আছে, কারণ যেহেতু অনেকটা সুজ আছে, মানে লেগে যাওয়ার নাকে থাকে, সেই জন্য। তো যারা করবে চ্যালেঞ্জটা একটু আস্তে আস্তে করাটাই ভালো, তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আচ্ছা, হাঁচি দিতে পাগলা হয়ে যাবে। খুব সাবধানে করতে হবে, আমার এক্ষুনি যেন লেগে গেল।
আমার 5 মিনিটের একটু বেশি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরকম মজার মজার চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে পাবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং, বাই।